আছে, আমার সাথে না থাকলেও আজকে ভীষণ ঘ্যান ঘ্যান করছে, কি জানি কেন কারোর সাথে থাকতে চাইছে না। তো তাই জন্য আমি একটু ফ্রেশ হবো বলে নিচে এসেছি। সকালবেলায় উঠে এখনো দাঁত মাজিনি, আমি ওকে খাইয়ে দিয়ে ভাবলাম যে আমি একটু ফ্রেশ হয়ে আসি, কিন্তু হবে না, ওকে নিয়েই এসেছি। ওকে এখানে বসাবো আর আমি নিচের ঘরের বাথরুমেই ফ্রেশ হয়ে নেবো। ওপরে কেন ঘ্যান ঘ্যান করছিলি? চিনি না, এসব ধরতে নেই। তুই কি উঠে পড়বি নাকি রে? হাঁটু বাড়াচ্ছিস? উঠে পড়বি খাটে? দাঁড়া, ফ্যানটা চালিয়ে দিই। খেলতে ইনিও আমার সাথে বাথরুমে ফ্রেশ হতে চলে গেছিলেন কিছুক্ষণ খেলার পর, তাই তো চিনি? নিচ থেকে উঠে এসে চিনিকে ঘুম পাড়ালাম, কারণ চিনি ঘ্যান ঘ্যান করছিল, মনে হলো ঘুমাবে। তো এখন চিনি ঘুমাচ্ছি, আমি সেই সুযোগে একটু টিফিন করবো। টিফিনে পরোটা আর আলুর তরকারি করেছি। চিনি হলো ঘুম? তোর ঘুম হলো চিনি? চিনি গুড মর্নিং হলো? কটা বাজে বল দেখি? 1:30 বাজতে যায়। 10:30 থেকে 1:30, 10:30 থেকে 1:30 অবধি চিনি ঘুমিয়ে যাচ্ছে। আর আমি কি করব বুঝতে পারছি না, তাই বসে বসে বোর হচ্ছি। তাই জন্য বসে বসে ফ্রেন্ডস দেখছিলাম। মোড়ে ব্যথা করছে আর চিনি ঘুমাচ্ছে। আর সাধারণত এতক্ষণ ঘুমায় না, সকালবেলা ঘুমায় 1.5 ঘন্টা, কিন্তু উঠে পড়ে তাড়াতাড়ি। আজকে তো দেখছি 1:30 বাজে, এখন সবে উঠলো। চিনি আরো ঘুমাবি? দুপুরবেলায় এখন আমরা আজকে গিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য বাড়িতে রান্না হয়নি। তো অর্ডার দিয়েছি, একদম সবাই ছুটি নিয়েছি, মা আর আমার দিদি সবাই মিলে আমরা আজকে ছুটি নিয়েছি, রান্না বান্না করবো না। তো একজনের কাছ থেকে খাবার অর্ডার নেওয়া হয়েছে, তিনি খাবার দিতে আসছে। এখন দুপুরবেলা 2টো বাজে। তুই কোথায় যাচ্ছিস? তুই খাবার নিতে যাচ্ছিস? না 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 না, পড়ে যা। না না, ধরে থাকো। এবার ওঠো, চলো হাঁটি হাঁটি। তুই কি যাচ্ছিস খাবার নিতে? বলে হ্যাঁ। কোথায় যাচ্ছিস চিনি? কোথায় নামছিস? এই যে বাবা খাবার নিয়ে আসছে। কাকু একটু এদিকটা দেখো, খাবার চলে এসে যাচ্ছে। চিনি হেঁটে হেঁটে নিচে নামছে। চিনি পাটা দেখ না, যা বসে পড়েছে। আর পাচ্ছে না, কেলাম তো ও হামাগুড়ি দেওয়া বলছে সিঁড়িতে, দরকার নেই। যা, চিনি উঠতে পারে না, চিনি তো নামতে পারে, চিনি উঠতে পারে না। এ বাবা,
এখান থেকে আগেও আমরা নিয়েছি। তো এরা কি দিয়েছে দেখি, ভাত দিয়েছে, এটা কি দিয়েছে? মাংস, ভাত, আর এটা কি জানি না, বুঝতে পারছি না, মনে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ। এই যে উচ্ছে আলু সেদ্ধ, দেখি কিরকম খেতে লাগে। আগের দিনের খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই টেস্টি। প্যাকেজিংটা নয় অন্য বিশাল বড় রেস্টুরেন্টের মতো নয়, এই যে কিন্তু খাবারগুলো খুব ঘরোয়া আর খুব টেস্টি। এই যে ঢেঁড়সের তরকারি, এই যে ঢেঁড়সের তরকারি, আর এই যে ডাল, আর এই যে ডাল, সর্ষে ফোড়নের ডাল। তো খাওয়া তো দুপুরবেলা আমি, দিদি আর বাবা, তো তার জন্য আর ইচ্ছা করছিল না অন্য কিছু করতে। তো এগুলো আজকের জন্য খাওয়া হবে। আগেও খাওয়া হয়েছে এখান থেকে, আগেও নিয়েছি, খুব ভালো খাবার দেয়। দেখি বাবা কি বলে, কীরকম হয়েছে আজকে রান্না। চিনির খাবার হয়েছে, চিনি হচ্ছে খিচুড়ি খায়, ডিম সেদ্ধ খায়, স্টু খায়, চিনির খাবার হয়েছে। চিনি হচ্ছে স্পেশাল মানুষ, তো চিনি হচ্ছে ছোট্ট মানুষ, ছোট্ট মানুষকে আর মাংস খেতে পারে